গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তনুশ্রীজ ওয়ার্ল্ড। দেখো সকাল সকাল ও আর আমি বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। কয়েকটা জিনিস কেনার ছিল, তো চলো আমাদের সাথে তোমরাও। এখন আমি চলেছি বাজারে, রেল স্টেশনের ওপারে আমাদের বাজার, বাড়ির খুব কাছেই। তো চলো, কিছু জিনিস কেনার ছিল, কিনে আমরা একবার নার্সারি ভিজিটে গেলাম। দেখো নার্সারিতে আজকে দাঁড়াইনি, তবে নার্সারির পথ থেকেই যাচ্ছি। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেই রাস্তা থেকে যাচ্ছি তার দুধারে শুধু নার্সারি আর নার্সারি। এই দেখো এখানে বোগেনভেলিয়ার না প্রচুর কালেকশন রয়েছে দেখছি, অনেক কালার। যাই হোক, দেখো এর দুধারে কিন্তু শুধু নার্সারি আর নার্সারি। তো চলো নার্সারি ভিজিট করে আমরা চলে এলাম পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরার জন্য। তো গাড়ির খাবার দেওয়া কমপ্লিট। এরপর বাড়ি এসে স্নান করে দিয়ে দিচ্ছি পুজো। ওং নমঃ শিবায়। দেখো শিব ঠাকুরকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলেছি। দেখো বাবা মহেশ্বর। তো এরপর ধূপ দীপ জ্বালিয়ে ঠাকুরকে আম কেটে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিলাম। দেখো কেমন লাগছে। আর এইদিকে রয়েছে আমার কাতুরা, ওদেরকেও একটু দেখে নাও। তো এরপর পুজো দিয়ে ফেললাম। প্রচুর ফুল ফোটে আমাদের বাড়িতে, কিন্তু জবা নানান কালারের আছে, তোমরা দেখেই বুঝতে পারছো যদিও। তো চলো, এরপর সময় এখন দুপুর 2টো। রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম একটু কালনা যাবার উদ্দেশ্যে। তো কালনায় যাচ্ছি। দেখো মেঘমেঘ করেছে, বৃষ্টি কিন্তু আসেনি, তবে মেঘলা ওয়েদারে গাড়ি নিয়ে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগছে। তাই চলেছি গাড়ি নিয়ে আমরা কালনার উদ্দেশ্যে। দেখো চলে এসেছি আমরা কালনায়। এই দেখো এখন যেখানে যাচ্ছি, তোমরা এটা যেটা দেখছো সেটা হলো কালনা কলেজ। তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, এইটা হলো সেই কালনা কলেজ। তো এখন কালনা কলেজ পেরিয়ে চলে এলাম একটু বাজার কলকাতায়। আজ ফাদার্স ডে, তো কিছু কেনাকাটার ছিল। তো ও আর আমি চললাম এখন মলের ভেতরে। এরপর দেখো কেনাকাটা কমপ্লিট, এখন আমি বেরোচ্ছি। বিলটা চেকিং করে নিচ্ছেন উনি একবার। তো এদিকে হচ্ছে রাখার জায়গা, ব্যাগের কাউন্টার। তোমার কেনা কমপ্লিট। তো চলো, কিনে টিনে একটু বিরিয়ানি নিয়ে নিলাম। ও খাবে না, শুধু আমার জন্যই নিলাম। তো এরপর আমরা চলেছি বদ্রিপুরে যাচ্ছি। তো আমার বদ্রিপুরের আগে ভিজিট করব, মানে বদ্রিপুরে একটু ঘুরবো, ঘোরাঘুরি করে তারপরে আমরা একটু নতুন কোথাও যাওয়ার ইচ্ছা আছে। বদ্রিপুরের ভেতরে অনেক ছোট ছোট গ্রাম রয়েছে, তো সেই গ্রামে ঢোকারই ইচ্ছা রয়েছে। তো রাস্তায় যেতে যেতে একটা জায়গা পেলাম। দেখো বিরিয়ানি এখানে আমার হাজব্যান্ড ঢেলে দিল, মাংসটাও ও ঢেলে দিচ্ছে খাবারটা। আর এই দেখো যেই জায়গাটা দেখাচ্ছি সেটা বদ্রিপুর যেতেই দেখো মাচা করা রয়েছে, আর চারিদিকটা জমি আর জমি। খুব খিদে পেয়েছিল, তাই মাচায় বসে শুরু করে দিলাম খেতে। কি ভালো লাগছিল না জায়গাটা, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, তার মধ্যে মাচায় বসে বিরিয়ানি খাওয়ার যেন একটা আলাদাই মজা, কি বলবো, মানে খুব ভালো লেগেছে আমার। তো তারপর ওখানে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার ঢুকছি আমরা চা গ্রামে, বদ্রিপুরের মধ্যেই। তো দেখো ঢুকে পড়েছি আমরা চা গ্রামে। কি সুন্দর গ্রামটা, একটু তোমাদের দেখিয়ে নিই। কি সুন্দর মাটির ঘর, অপূর্ব দৃশ্য। এই গ্রামটা না মানে এত সুন্দর, কি বলবো আর, মানে তোমরা দেখেই বুঝতে পারছো। আর প্রকৃতির স্বাদ যে কি ভালো লাগে। এই দেখো এইগুলো আকন্দ ফুল, তোমরা নিশ্চয়ই জানো, তবু আমি আরেকবার ভিডিওতে দেখাই। হাওয়া দিচ্ছিল, কি সুন্দর দুলছে ফুলগুলো, খুব ভালো লাগছে। আর আমরা সেই হাওয়ার মধ্যে বাইক নিয়ে দুজনে চলেছি চা গ্রামটা ভিজিট করতে। তো এখানটা একটু দাঁড়ালাম, ওর একটা কল চলে এসেছিল। আমি একটু চারিদিকের ভিডিওটা তোমাদের দেখাই। শুধু জমি আর জমি, মাঝখান থেকে এই পথ। এরপরে বাড়িগুলো দেখো কি ভালো লাগছে, মাটির বাড়ি, খুব সুন্দর লেপা পোছা, একদম সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগলো, এই কারণে আমি ভিডিওটা করলাম। আর
প্রকৃতির এত সুন্দর অপরূপ দৃশ্য হয়তো যারা শহরে থাকো তোমরা হয়তো দেখতে পাও না, তাই আমি তোমাদের উদ্দেশ্যে আরও এই ভিডিওটা করলাম। দেখো এদিকে রয়েছে বাঁশঝাড় আর রয়েছে তার পিছনে একটা পুকুর। দেখো আমি মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। এই পুকুরটা দেখো জলটা একদম স্বচ্ছ, পুরো পরিষ্কার একদম জলটা। এরপর দেখো ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, নিশ্চয়ই তোমরা এই কবিতাটা পড়েছো। তো দেখো এরপর আমরা আবার চললাম চা গ্রামের ভেতরের খুব কম সংখ্যক মানুষজনকে দেখলাম, বাড়িও খুব অল্প সংখ্যক। আর এদিকে দেখো পাটবন, কি ভালো লাগছে, ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তো ভীষণই ভালো লাগছে। আর এরপরে আমরা সামনে আরও এগোচ্ছি। এই দেখো এখানেও কিছু বাড়ি, মানুষজন রয়েছে, হাঁস মুরগিও ছিল, বাট আমার আর সেটা তোলা হয়নি। তো দেখো এরপরে বাড়িগুলো দেখো কি সুন্দর, ওরা মাটির ওপরে কি দারুণ রং করেছে। এই দেখো এই বাড়িটা বেশ একদম সুন্দর করে লেপা। যাই হোক, এরপর দেখো এই পুকুরটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, ছোটবেলায় আমি পুকুরের এপার আর ওপার করতাম সাঁতার কেটে, সব বন্ধুরা, ছোট ছোট বন্ধু বান্ধব সবাই মিলে। সেই ছোটবেলাটা ছিল একটা অন্য রকম, এখন আর যেটা ফিরে পাবো না কোনোদিনও। দেখো এই ভিউটা কি ভালো লাগছে পুকুরের পাশ থেকে, আর পুকুরটার জলটা না পুরো স্বচ্ছ। এরপর চা গ্রাম ভিজিট করে চলে এলাম বাড়িতে। এই হলো আজকে ফাদার্স ডের গিফট বাবার জন্য। তো বাবা সেটা একটু পরে নিল, বাবাকে একটু পরিয়ে দেখলাম সাইজটা ঠিক আছে নাকি। এরপর চলো বাবাকে দেওয়ার পর এবার আমরা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। এরপর চলে এলাম একটু কসমেটিকের দোকানে। বাংলাদেশে আমার এক ননদ আছে, উর্মি, ছোট্ট ননদ, তো ওর জন্য আমি কিছু কেনাকাটা করছি, ওর জন্য কিছু আমি গিফট পাঠাবো। তো দেখো, তো চলো তোমাদের দেখাই কি কি কিনলাম। এই কানের দুলটা কিনেছি, দেখো কেমন লাগছে। আর এই একটা কানের দুল কিনেছি, ও বলেছে বৌদি আমি বড় দুল পরি, তো ওর জন্য আমি বড় বড় দুলই কিনেছি। আর দেখো এরপর দেখাচ্ছি তোমাদের এই লিপস্টিকটা। এই দেখো লিপস্টিকটার কালারটা তো ভীষণ মিষ্টি। ওর কাছে জেনে নিয়েছিলাম ও কী কালারের লিপস্টিক পরে, তো এটা একটা লিকুইড নিয়েছি, একটা ক্রেয়ন নিয়েছি। তো এই লিকুইডটাও সেমই কালার, বাট এটা ম্যাট। আর এটা একটা মাস্কারা নিয়েছি দেখো। আর মাসির জন্য নিয়েছি এই ইনসাইটের নেল পলিশটা, তো মাসি রেড পছন্দ করে এই কারণেই। আর এত বড় কানের মধ্যে একটা ছোট্ট রেড কানেরও নিলাম, এটা আমার স্পেশালি খুব ভালো লাগলো, ছোট্ট, যাই হোক ও পরবে এই কারণে। আর ওর নেল পালিশ পছন্দ মেরুন কালারের, তো সেইটা একটা নিয়ে নিলাম। এরপর দেখো কি নিয়েছি দেখাচ্ছি। এরপর একটা ফেস ওয়াশ নিয়েছি, হিমালয়ের ফেস ওয়াশ, ও মাখে, ও এই ফেস ওয়াশটাই মাখে, এই কারণে এটাই দিচ্ছি ওকে। আর নিয়ে নিয়েছি একটা পপ, সুগার পপের একটা কাজল দেখো। আর এরপরে আমার একটা দেওর আছে উদয়, দেখবে ও খুব কমেন্ট করে, ওর জন্য এই ফেস ওয়াশটা পাঠাচ্ছি দেখো। নেক্সট আমি ওর জন্য আরও কিছু নিয়েছি, ল্যাকমি এই প্রাইমারটা নিয়েছি, তোমার ফাউন্ডেশন দেখো এই একটা নিয়েছি। আর আরও কিছু জুয়েলারি নিয়েছি, দেখো এই কানেরটা নিয়েছি, এটা একটা, এটা একটা, আর এটা একটা। নেক্সট এগুলো একটু ছোট নিয়েছি, বাট এটা একটু বড় নিয়েছি। তো চলো সবগুলো তোমাদের একসাথে একবার দেখিয়ে দিই। এই দেখো, আর এই একটা ব্যাগ নিয়েছি, স্লিং ব্যাগ, ও নতুন কলেজে উঠেছে, যাই হোক কলেজে নিয়ে যেতে পারবে এই কারণে স্লিং ব্যাগটা নিয়েছি, এভাবে হ্যান্ডেল দেওয়া। আর এই দেখো ঝোলানোও যাবে, আবার হাতে নেওয়াও যাবে। আর এই ছোট্ট ব্যাগটা দেখো কয়েন রাখার জন্য, তো খুব ভালো লাগলো এটা। দেখো অনেকগুলো চেন রয়েছে, তো এই ব্যাগটাই আমি নিলাম। পিছনেও চেন রয়েছে, সামনেও চেন রয়েছে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, যাই হোক যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। বাই বাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।